নমস্কার। 2022 খ্রিস্টাব্দ, 1429 বঙ্গাব্দ, আজ রবীন্দ্র জয়ন্তী। মিতালি ও বন্ধুদের দ্বারা আয়োজিত একটি ছোট্ট ঘরোয়া রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠানে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। সঙ্গে থাকুন, শুনতে থাকুন। I am here to sing the songs. In this hall of thine, I have a corner seat. In thy world, I have no work to do. My useless life can only break out in tunes without purpose. When the hour strikes for thy silent worship, at the dark temple of midnight, command me, my master, to stand before thee to sing. When in the morning air the golden harp is tuned, honor me, commanding my presence. বাজাও তুমি কবি তোমার সঙ্গীত সুমধুর গম্ভীর তারুতানে প্রাণে মম দ্রব জীবন ঝরিবে ঝরো ঝরো নীর ঝরো তব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হঠাৎ দেখা, রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে, ডালিম ফুলের মতো রাঙা, আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়, দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে। মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে, যে দূরত্ব শস্য খেতে শেষ সীমানায় শাল মনের নীলাঞ্জনে। থমকে গেল আমার সমস্ত মনটা, চেনা লোককে দেখলেম অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার, সমাজবিধির পদ গেল খুলে, আলাপ করলেম শুরু, কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানলার বাইরের দিকে চেয়ে, যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়া চাহনিতে, দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব, কোনোটা বা দিলেই না, বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে, এক সময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে, মনে হলো কম সাহস নয়, বসলুম ওর এক বেঞ্চিতে। গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে, কিছু মনে করো না, সময় কোথা সময় নষ্ট করবার,
আমাকে নামতে হবে পরের স্টেশনে, দূরে যাবে তুমি, দেখা হবে না আর কোনো দিনই। তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনবো তোমার মুখে, সত্যি করে বলবে তো? আমি বললেম, বলবো। বাইরের আকাশের দিকে তাকিয়েই শুধলো, আমাদের গেছে যেদিন একেবারেই কি গেছে, কিছুই কি নেই বা কি? একটুকু রইলাম চুপ করে, তারপর বললেম, রাতে সব তারাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি বানিয়ে বললাম নাকি? ও বললে, থাক এখন যাও ওদিকে। সবাই নেবে গেল পরের স্টেশনে, আমি চললাম একা। আমি বহু বাসনায় প্রাণ পানে চাই, বঞ্চিত করে পাচালে মোরে। আমি বহু বাসনায় প্রাণ পানে চাই, বঞ্চিত করে পাচালে মোরে। এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে, বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে, বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। না চাহিতে মোরে যা করেছ নান, আকাশ আলো তনু মন প্রাণ। না চাহিতে মোরে যা করেছ নান, আকাশ আলো তনু মন প্রাণ। দিনে দিনে তুমি নিতেছ আমায়, সে মহাদানেরই যোগ করে। অতি ইচ্ছার সংকট হতে বাঁচায় মোরে, বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। আমি কখনো বা ভুলি কখনো বা চলি, তোমারও পথের লক্ষ্য ধরে। তুমি নিষ্ঠুর সম্মুখ হতে চাও যে সরে, আমি কখনো বা ভুলি কখনো বা চলি, তোমারও পথেরও লক্ষ্য ধরে। তুমি নিষ্ঠুর সম্মুখ হতে চাও যে সরে, এ যে তব দয়া জানি জানি হায়, নিতে চাও বলে ফিরাও আমায়। এ যে তব দয়া জানি জানি হায়, নিতে চাও বলে ফিরাও আমায়। পূর্ণ করিয়া লবে জীবন, তব মিলনেরই যোগ্য করে। আধাই ইচ্ছার সংকট হতে বাঁচায় মোরে, বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। এ কৃপা কঠোর সন্ন্য
বঞ্চিত করে পাঁচালে মোরে। কবিগুরুর জন্মদিনে আমার নিবেদন প্রতিনিধি, বসিয়া প্রভাত কালে সেতারার দুর্গ ভালে শিবাজি হেরিনা একদিন রামদাস গুরু তার ভিক্ষা মাগিদার দ্বার ফিরিছেন যেন অন্নহীন। ভাবিরা একই কাণ্ড গুরুজির ভিক্ষা ভাণ্ড ঘরে যার নাই দৈন্যরেশ, সব যার হস্তগত রাজ্যেশ্বর পদানত তারও নাই বাসনার শেষ। এতে তোর দিনে রাত্রে জল ঢেলে ফুটা পাত্রে বৃথা চেষ্টা তৃষ্ণা মিটাবার। কহিলা দেখিতে হবে কত খালি দিলে তবে ভিক্ষা ঝুলি ভরে একেবারে। তখনই রেখনি আনি কি লিখি দিলা কে কি জানি, বালাজিরে কহিলা ডাকায় গুরু যাবে ভিক্ষা আসে আসিবেন দুর্গ পাশে এই লিপি দিও তার পায়ে। গুরু চলেছেন গে সম্মুখে চলেছে ধে কত পান্থ কত অশ্বরথ, হে ভবেশ হে শঙ্কর সবারে দিয়েছ ঘর আবার দিয়েছ শুধু পথ। অন্নপূর্ণা মা আমার রয়েছে বিশ্বের ভার সুখে আছে সর্বচরাচর, মোরে তুমি হে ভিখারি মার কাজ হতে কারি পড়েছ আপন অনুচর। সমাপন করি গান সারিয়া মধ্যাহ্ন স্নান দুর্গ দ্বারে আসিলা যখন বালাজি নমিয়া তারে দাঁড়াইল এক ধারে পদমূলে রাখিয়া লিখন। গুরু কৌতূহল ভরে তুলিয়া লইলা করে পড়িয়া দেখিল পত্রখানি, বন্দি তার পাদপদ্ম শিবাজি সপিছে অদ্য তারে নিজ রাজ্য রাজধানী। পরদিনে রামদাস গেলেন রাজার পাশ কহিলেন পুত্র কহ শুনি রাজ্য যদি মরে দেবে কি কাজে লাগিবে এবে, কোন গুণ আছে তমগুণি? তোমারই দাসত্বে প্রাণ আনন্দে করিব দান, শিবাজি কহিলা নমিতারে। গুরু কহে এই ঝুলি লহ তবে স্কন্ধে তুলি চলো আজি ভিক্ষা করিবার। শিবাজি গুরুর সাথে ভিক্ষা পাত্র লয়ে হাতে ফিরলেন পুরোদ্দ্বারে দ্বারে, নেপে হেরি ছেলে মেয়ে ভয়ে ঘরে যায় ধে ডেকে আনে পিতারে মাতারে। অতুল ঐশ্বর্যের অত তার ভিখারির ব্রত, এ যে দেখে জলে ভাসে শিরা ভিক্ষা ধায় লজ্জা ভরে হস্ত কাপে থর থরে ভাবে ইহা মহতের লীলা। দুর্গে দ্বীপ প্রহর বাজে ক্ষান্ত দিয়া কর্মকাজে বিশ্রাম করিছে পুরবাসী, এক তারে দিয়ে তান রামদাস গাহে গান আনন্দে নয়ন জলে ভাসি। ওহে ত্রিভুবনপতি বুঝি না তোমার মতি কিছুই অভাব তব নাহি, হৃদয়ে হৃদয়ে তবু ভিক্ষা মাগি ফির প্রভু সবার সর্বস্ব ধন চাহি। অবশেষে দিবসান্তে নগরের এক প্রান্তে নদীকূলে সন্ধ্যা স্নান সারি ভিক্ষা অন্য রাধি সুখে গুরু কিছু দিলামুখে প্রসাদ পাইল শিষ্য তারি। রাজা তবে কহে হাসি নিপতির গর্বনাশি করিয়াছ পথের ভিক্ষু, প্রস্তুত রয়েছে দাস আরও কি বা অভিদাস গুরু কাছে নবগুরু দু। গুরু কহে তবে শোন করিলি কঠিন পণ অনুরূপ নিতে হবে ভার, এই আমি দিনুক হয়ে মোর নামে মোর হয়ে রাজ্য তুমি লহ পুনর্বার। তোমারে করিল বিধি ভিক্ষুকের প্রতিনিধি রাজ্যেশ্বর দীন উদাসীন, পারিবে যে রাজধর্ম যেন তাহা মোর কর্ম রাজ্য রয়ে রবে রাজ্যহীন। বৎস তবে এই রহ মোর আশীর্বাদ সহ আমার গেরুয়া গাত্রবাস, বৈরাগীর উত্তরীয় পতাকা করিয়া নিও, কহিলেন গুরু রামদাস। নিপশিষ্য নত শিরে বসি রহে নদীটিরে চিন্তারাশি ঘনায় ললাটে
থামিল রাখাল বেনু গোঠে ফিরে গেল ধেনু পরপারে সূর্য গেল পাটে পুরোহিতে ধরি তান এক মনে রুচি গান গাহিতে লাগিল রামদাস আমারে রাজার সাজে বসায়ে সংসার মাঝে কে তুমি আড়ালে পরবাস হে রাজা রেখেছি আমি তোমারই পাদুকাখানি আমি থাকি পাদপীঠ তবে সন্ধ্যা হয়ে রই আর কত বসে রই তব রাজ্যে তুমি এসে চলে মাটি পরে লুটিয়ে রব আসন তারে তোমার চরে ধুলাই ধুলাই ধূসর হব আসন তারে আসন তারে কেন আমার মানি আর দূরে রাখো চিরজন ওহে চিরজন এমন করে ভুলিও নাকো অসম্মানে আনো জিনে পাই তব তোমার চরণ ধুলাই ধুলাই ধূসর হব ওই আসন তলে ওই আসন তলে আমি তোমার যাত্রি দলে যাবো পিছে স্থান দিও হে আমায় স্থান দিও হে আমায় তুমি সবার নিচে প্রসাদ রাগে কত লোকে আসিবে আমি কিছু ওহে আমি কিছু চাইব না তো লইব যে সবার শেষে যাবাকি তাহাইলাম তোমার চরণ ধুলাই ধুলাই ধূসর হব আসন তলে ওই আসন তলে মাটি পরে লুটিয়ে রব ওই আসন তলে মহারাজ থেকে সাজ এলে হৃদয় পুর মাঝে চরণ তলে কোটি শশী চরণ তলে কোটি শশী সূর্য মারে মহারাজ একে সাজে গর্ব সব পড়ে লুটিয়া সব
চরণ তালে কোটি শশী সূর্য নারেল আজ মহারাজ একে সাজে। একে পুলক বেদনা বহেছে মধু ছিল মিলিল তাব পায়ে, একে পুলক বেদনা বহিছে মধু বায়ে, কাননে যত পুষ্প ছিল মিলিল তাব পায়ে, পলক নাহি চরণ তালে কো